আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিওর সাকসেস লাইভের ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদেরকে আজকে যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইউনিয়ন মেট্রো স্টেশন দুবাই, যেটা হচ্ছে আমরা বাংলাদেশে যেরকম বিভিন্ন জংশন আছে, চট্টগ্রাম রেলওয়ে জংশন, ঢাকা রেলওয়ে জংশন, যেখানে অনেকগুলো রেলের লাইন একসাথে হয়, মিলিত হয়, সেটা হচ্ছে ইউনিয়ন। এই ইউনিয়ন মেট্রো স্টেশনটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি কেমন। যারা দেখেছেন, নতুন দেখেছেন, তারা অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, এবং যারা এটার কাছে এসেছেন তারা অবশ্যই তাদের স্মৃতিচারণ হবে। আপনারা নিশ্চয়ই এখানে এসছেন। এটা হচ্ছে ইউনিয়নের সামনের জায়গাটা। ফিশ রাউন্ডাবোর্ড হচ্ছে ঠিক এই দিকটা। এর পাশাপাশি এখানে অসংখ্য মানুষ দিনরাত এখান থেকে বিভিন্ন গন্তব্যে যাচ্ছে। এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোবাইল রিচার্জ মেশিন। বিভিন্ন দেশের মোবাইল কার্ড রিচার্জ করা যায়। এটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুট ওভারব্রিজ। অনেক চমৎকার একটি ফুট ওভারব্রিজ। আপনাদেরকে যদি ঘুরিয়ে দেখাই যে পরিবেশটা কেমন। সাধারণত আমাদের দেশে, আশা করি আমরাও, বিদেশে যারা আছে বা বাংলাদেশে যারা আছে তারাও বাংলাদেশের রেল স্টেশনগুলোকে এইভাবে পরিপাটি রাখবে। কি সুন্দর, একটা ময়লা নেই, একটা কাচরা নেই, অনেক সুন্দর পরিবেশ। অথচ আমাদের রেল স্টেশনগুলোর পাশে আশেপাশে কি বলে বস্তি, তার পাশাপাশি কাচরা, খারাপ মানুষগুলো রেলের আশেপাশে ঘুরঘুর করে। অথচ দেখেন, এটা একটা পার্কের মতো, অনেক চমৎকার একটা পার্কের মতো দেখতে পাচ্ছেন। অনেক চমৎকার ফুল ফুটেছে, দেখছেন যে উন্নত বিশ্বের কিভাবে লাক্সারিয়াস জিনিসগুলো এখানে উপস্থাপিত হয়েছে। এই দুবাইকে একটা আপনি রোড মডেল হিসেবে আপনি নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কত সুন্দর একটা চমৎকার একটা এরিয়া, ফুলের বাগান, একদম বিছানার মতো সারি সারি ফুলের বাগান দেখতে পাচ্ছেন। ওইদিকে পানি ছিটাচ্ছে। এটা মূলত দুটা মুখ, একটা হচ্ছে এই দিকটা একটা মুখ, আমার নিচে কিন্তু রেল স্টেশন বা রেলওয়ে জংশনটা, তো এই পাশে একটা মুখ, এর দুই পাশে কিন্তু মুখ আছে এটার। এটা মূলত 3 তলা 4 তলা পায় 5 তলা সমান নিচে, এই মাটির নিচে কিন্তু এই স্টেশনটা অবস্থান করছে। হাজার হাজার টন, লাখ লাখ টন বলা যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ফুল ফুটিয়েছে। এটা হচ্ছে একটা গার্ডেন, এটা হচ্ছে ইউনিয়ন মেট্রো স্টেশনের গার্ডেন। এই যে বাগানে মানুষ বসে আছে, অপেক্ষা করছে, কেউ আড্ডা দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ওয়াচ করার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।